ভিডিওর টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা লাদাখ ট্রিপের জন্য বেরোচ্ছি আজকে। যে আমাদের বাইক রেডি। আসি, টাটা নি, বাই। আমরা বেরিয়ে পড়েছি লাদাখের জন্য। রাত এখন 2:35। হাই, আর বলো না, প্রত্যেক ট্রিপে কিছু না কিছু ভুলে যাই। কি বলেছে এবার? এবারই বললাম ওইটা, हम चले पहाड़ों में गुनगुनाती राहों में धड़कने तेज है हम क्या करें। আমাদের বলতে ভুলে গেছিলাম, আমাদের সাথে আছে আমাদের বন্ধু ইমরান দা। মজা আসছে ইমরান দার সাথে রাইড করে। আজ মে উপর आसमां नीचे आज मैं आगे जमाना है पीछे। জানিয়ে রাখি, এটা আমার ফার্স্ট ব্লগ। আগে প্রচুর ঘুরতে গেছি, প্রচুর ঘুরেছি, কিন্তু কখনো ব্লগ বানানোর সাহস হয়ে ওঠেনি। সাহস বলতে আমি ভাবতাম যে ওরা যেভাবে বলে আমি সেটা কখনো বলতে পারবো না, কারণ আমি কথা বলতে, এই যে তোমরা আমাদের সাথে রয়েছো, আমাদের দেখছো কিন্তু সাথে নেই, তো তোমাদের ইমাজিন করে তোমাদের সাথে আমার কথা বলতে হবে। তো এই ব্যাপারটা মানে আমার কাছে খুব ডিফিকাল্ট একটা ব্যাপার ছিল। তবুও চেষ্টা করব যতটা সম্ভব। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই দেখবে একদিন আমিও ভালো ভিডিও বানাতে পারছি। তো গাইজ, আমরা এখন গুড়াপে রয়েছি। এখন ঘড়িতে বাজে 4:30। আমরা যেহেতু 2:30টায় বেরিয়েছি, 2 ঘন্টায় আমরা 90 কিলোমিটার মতো কভার করেছি। গুড মর্নিং ফ্রম গুড়াপ। এখান থেকে মোটামুটি 30 to 40 কিলোমিটার গেলেই আমরা বর্ধমান পৌঁছে যাব। এটা হচ্ছে আমাদের রাস্তার প্রথম টোল। আমরা যাব সাইড থেকে বেরিয়ে। এটা হচ্ছে বর্ধমান ঢোকার আগে। ল্যাংচা নগর। তো আমরা এখন জাস্ট ব্রেকফাস্ট করলাম। ঘড়িতে 6:05। আজ 16ই আগস্ট 2022। ঠিক 1 বছর আগে 15ই আগস্ট 2021-এ আমরা লাদাখে ছিলাম। তো ওখানে একটা বুদ্ধ মন্দিরে আমি আর বৃষ্টি বিয়ে করেছিলাম। সেই কারণেই এই বছর আমরা অ্যানিভার্সারি প্ল্যান করেছি সেই লাদাখেই। আর এবার বাইক নিয়ে আজকে আমাদের টার্গেট বারাণসী। তো বারাণসী আমাদের বাড়ি থেকে 750 কিলোমিটার। ঘড়িতে এখন সকাল 6:30। এখান থেকে বারাণসী এখনও 550 কিলোমিটার, 550 কিলোমিটার। ঔরঙ্গাবাদ থেকে আমাদের দুজন বন্ধু আমাদের সাথে জয়েন করছে, রাহুল আর ভিকি। আমরাই পেট্রোল ভরলাম জাস্ট। তেল বেশি হয়ে গেছে। তেল বেশি হলে এটা হয় নাকি? কাঁটাটা কাঁপছে না? তো এখানে ইমানদার গাড়িটা একটু প্রবলেম করছে, ব্যাটারিটা হয়তো বসে গেছে, স্টার্ট হচ্ছে না। দেখছি, একজনকে ফোন করা হলো, উনি আসবে, এসে দেখবে কি প্রবলেম আছে। যদি ব্যাটারি চেঞ্জ করতে হয় আমরা ব্যাটারি চেঞ্জ করতে বলেছি, তো ব্যাটারিটা চেঞ্জ করে দেবে, দেখা যাক। সো গাইজ, আমরা এখন বেরোলাম পেট্রোল পাম্প থেকে। ঘড়িতে বাজে 7:52। ইমরানদার গাড়িটা ব্যাটারিটা চেঞ্জ করতে হলো, ব্যাটারিটা খারাপ হয়ে গেছিলো। পেট্রোল পাম্পের পাশেই একটা গ্যারেজ ছিল, গ্যারেজের লোকটাকে ফোন করা হয়েছিল, তো সে এসে ব্যাটারিটা চেঞ্জ করে দিয়ে যায়। সামনে আসছে আমাদের টোল গেট, গোপালপুর টোল গেট।
এটা দুর্গাপুর ঢোকার আগে টোল গেট এটা। বাহ, ওয়েলকাম টু দুর্গাপুর। আমরা দুর্গাপুরে এন্ট্রি করে গেছি। রাস্তাটা দেখা যায়, নামছি উঠছি, নামছি উঠছি, হেলছে দুলছে। এটা হচ্ছে দুর্গাপুর সিটি। তো দুর্গাপুর সিটিটাকে এই ওভারব্রিজ দিয়ে আমাদের ডাইরেক্ট করে দিচ্ছে, নাহলে সিটির মধ্যে দিয়ে যেতে হলে প্রচুর জ্যাম পড়বে। সেই কারণে এটা ডাইরেক্ট হাইওয়ে করে দিয়েছে ওভারব্রিজ দিয়ে। চিরকুন্ডা, বারাণসী। বারাণসী 438। এই তো চলে এসি, চলো। এই দেখো আমাদের সামনে এখন পাহাড়। এই পাহাড়ের নামটা আমি সঠিক বলতে পারবো না এখন, তবে তোমরা ভিডিওটা যখন দেখবে তখন অবশ্যই নিচে লেখা থাকবে এই পাহাড়ের নামটা। আর তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। দেখো, জাস্ট দেখো, বিহারের কাশ্মীর। চলো তাহলে এগিয়ে যাই আমরা। নেক্সট একবারে আমরা औरंगाबाद গিয়ে দাঁড়াবো। पेट्रोल 97.13 फुल कर दो। कहाँ से चले हैं आप लोग? कोलकाता, कोलकाता से। इधर कहाँ तक जाएंगे? कश्मीर, लद्दाख। बस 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 ऑन ऑन ठीक है भाई, थैंक यू भाई। আমি জাস্ট পেট্রোল ভরলাম, সেই কারণে অনেকটা পিছিয়ে পড়েছি। ইমরানদা অনেকটা এগিয়ে গেছে, হয়তো ধরে ফেলবো, অসুবিধা নেই। সো গাইজ আমরা চলে এসেছি বারাণসীতে। হোটেল সৎকার তোমরা দেখতে পারো। আমরা জাস্ট এইমাত্র পৌঁছালাম, এখন ঘড়িতে বাজে 6:30। আমরা জাস্ট পৌঁছালাম এখন 7টা বাজে। আর আমরা হোটেল সৎকারে এসে উঠেছি। এখানে রুম 1200 টাকা করে, বেশ ভালো রুমটা আমরা পেয়েছি। আজকে আমরা কভার করেছি 750 কিলোমিটার অ্যাপ্রক্স আমাদের বাড়ি থেকে, মসলন্দপুর থেকে বারাণসী। তো টোটাল আমাদের সময় লেগেছে 14 আওয়ার। বৃষ্টির ডায়েরির হিসাব বলছে যে আজকে আমাদের ব্রেকফাস্টে খরচা হয়েছে 114 টাকা। টোটাল আমাদের খরচা হয়েছে পেট্রোলের পেছনে 2100 টাকা সামথিং। লাঞ্চ আমাদের 335 টাকা। লাঞ্চ আর ব্রেকফাস্টে এটা আমাদের 3 জন মিলে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। আমরা কাল যাচ্ছি বারাণসী টু আগ্রা। সো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।